আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম একটা নতুন রিভিউ নিয়ে। আজকে চলে আসছি পুষ্টির হ্যাপি টাইম লেক্সাস ভেজিটেবল ক্রেকার্স বিস্কুট। তো এটা সম্পর্কে বিস্তারিত জেনে নিন। এই লেক্সাস বিস্কুটটি সম্পর্কে আপনারা সবাই জানেন আসলে। তো আমি তারপরও আপনাদের কাছে নিয়ে আসলাম লেক্সাস বিস্কুটটা। দেখতে পাচ্ছেন অনেকগুলো লেক্সাস বিস্কুটটা আসলে নর্মালি বাংলাদেশের 3টা কোম্পানি বানায়। 3টা কোম্পানির মধ্যে আছে হচ্ছে পুষ্টি, অলিম্পিক এবং হচ্ছে রোমানিয়া। তো আমি 3টা কোম্পানির মধ্যে পুষ্টিটা চয়েস করার কারণ অবশ্যই একটা ভিন্ন কারণ আছে। আপনারা সবাই জানেন আমি ফ্রি জিনিসের প্রতি সবাইকে একটু প্রলুব্ধ করি, আকর্ষণ করাই। হ্যাঁ, আমার কাছে কাছেও ফ্রি জিনিসটা খুব ভালো লাগে। এটা আমার আনার উদ্দেশ্য হচ্ছে এটাই যে এখানে আপনি যদি 3টা বিস্কুট কিনেন, 3টা প্যাকেট কিনেন, 3টার সাথে আপনি একটা ফ্রি পাবেন সম্পূর্ণ। 2টার সাথে মানে 2টার সাথে একটা ফ্রি পাবেন আর কি, 3টা হবে, একই তো কথা। তো 3টার সাথে 3টা কিনলে বলছি। আচ্ছা, 2টার সাথে একটা ফ্রি পাবেন। আমার অ্যাসিস্ট্যান্ট এই জন্যই রাখা, ভুল করলে ধরে দেওয়ার জন্য। খামাখা তো রাখার দরকার নেই, বেতন দিয়ে এই জন্যই রাখি যে কিছু ধরে দেবে আর কি। যাই হোক, ধন্যবাদ অ্যাসিস্ট্যান্ট। আর এদিকে হচ্ছে আপনারা লক্ষ্য করুন, 2টা বিস্কুটের সাথে একটা ফ্রি। এই 2টা বিস্কুট প্রত্যেকটার দাম হচ্ছে 100 টাকা করে। 100 100 100, তার মানে হলো 300 টাকা। তো একটা ফ্রি পাচ্ছি আমি, তার মানে হচ্ছে 200 টাকা দিয়ে আমি এটাই নিয়ে এসেছি। এই যে এখানে দেখেন 200 টাকা, যেখানে লেখা আছে 200 টাকা এই 3টা বিস্কুট দিয়েছে। তো এই 3টা বিস্কুট আমি এই জন্যই নিয়ে আসছি। তার মানে আপনারা বুঝতেই পারছেন, একটা প্যাকেট যদি আপনারা সিঙ্গেল করে নেন তাহলে দাম পড়বে 100 টাকা, এবং 3টা একসাথে নিলে দাম পড়বে হচ্ছে 200 টাকা, একটা ফ্রি। এখন আমরা 3টা বিস্কুটের দরকার নেই, যে কোনো একটা প্যাকেট নিয়ে আমরা আলোচনা করি। এই বিস্কুটের আমরা রিভিউতে চলে আসি। আমরা এখন এই একটা প্যাকেট বের করে নিয়ে আসছি। তো এই একটা লেক্সাস বিস্কুটে আমাদের দাম পড়বে 100 টাকা, এবং এটার ভিতরে থাকবে হচ্ছে 12টি প্যাকেট, এবং মোট পরিমাণ হচ্ছে 192 গ্রাম। এই লেক্সাস বিস্কুটটি হচ্ছে ভেজিটেবল বিস্কুট, তার মানে হচ্ছে এটা ভেজিটেবল দিয়ে তৈরি। মানে বিস্কুটটা আসলে ময়দা দিয়ে তৈরি, কিন্তু এটার মধ্যে ভেজিটেবল মিক্স করে দেওয়া আছে। এখানে বিভিন্ন ধরনের ভেজিটেবলের ছবি আছে। আমরা যদি এদিকে দেখি, তা এখানে এই যে পুষ্টি কোম্পানি কার, সেটার হচ্ছে লোগো দেওয়া আছে। এটা হচ্ছে টিকে গ্রুপের আরও বিভিন্ন জিনিস বানায়। তার মধ্যে হচ্ছে পুষ্টি, তারা খাবারের জিনিসের জন্য রাখছে। পুষ্টি তেলও আমরা খাইছি, পুষ্টি আটাও আমরা দেখেছি। এখন হচ্ছে পুষ্টি লেক্সাস বিস্কুট। এর পাশে যদি আসি, এর পাশে হচ্ছে ওইখানে যেটা বাংলাতে লেখা, এখানে শুধু সেটা ইংলিশে লেখা আছে, লেক্সাস বিস্কুট ভেজিটেবল 12 প্যাকিং সেট। এদিকে দেখেন আপনারা যে এটা কিন্তু আইএসও সার্টিফাইড। আইএসও সার্টিফাইড যেহেতু, তার মানে আমরা বলতে পারি এটা ভালো কোম্পানি, আমরা খেতে পারি নিঃসন্দেহে, এবং অবশ্যই বিএসটিআই অনুমোদিত। আর এখানে বলা হয়েছে যে এটা সংরক্ষণের ক্ষেত্রে সরাসরি সূর্যের আলো থেকে, যেখানে সরাসরি সূর্যের আলো থেকে দূরে রাখতে হবে, এবং শুষ্ক, ঠান্ডা ও পরিষ্কার স্থানে রাখতে হবে। বাংলাদেশি পণ্য। আর এটা হচ্ছে প্রস্তুতকারক হচ্ছে টিকে ফুড প্রোডাক্টস ডিস্ট্রিবিউশন লিমিটেড। এটার এক্সপায়ারি ডেট, ম্যানুফ্যাকচারিং ডেট, এটা প্যাকেটের আগে গায়ে এখানে লেখা আছে যে এখানে ম্যানুফ্যাকচারিং এক্সপায়ারি ডেট। এটার এক্সপায়ারি ডেট এবং ম্যানুফ্যাকচারিং ডেট মোটামুটি একটু কমই থাকে। এটা হচ্ছে আপনারা তৈরি হয়েছে দেখেন যে 10-22 মানে অক্টোবর মাসে 22 সালের অক্টোবর মাসে, এবং ম্যানুফ্যাকচারিংয়ের যে এক্সপায়ারি ডেটটা সেটা হচ্ছে 23 সালের এপ্রিল মাস পর্যন্ত। আমরা যদি এখন আসি যে এটার মধ্যে আমরা যদি খাবো কী কী পুষ্টি হবে, আমাদের পুষ্টি উপাদানের মধ্যে রয়েছে ফ্যাট, কোলেস্টেরল, কার্বোহাইড্রেট, ফাইবার, সুগার, প্রোটিন, সোডিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম, ভিটামিন এ এবং ভিটামিন সি। এটা যদি খাই আমাদের অনেক ধরনের পুষ্টি হবে। এবং হচ্ছে আমাদের এইটা কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, উপাদানটাও আমাদের দেখতে হবে। আমি যেটা বলছিলাম যে মেইন উপাদান হচ্ছে ময়দা, তেল, চিনি, কর্ন সিরাপ, অ্যানহাইড্রাস মিল্ক ফ্যাট, গুঁড়া দুধ, চিজ পাউডার, লবণ, স্টেবিলাইজার, ডিহাইড্রেটেড ভেজিটেবল ফ্লেক্স, লিভেনিং এজেন্ট, ইমালসিফায়ার, পেঁয়াজ পাউডার, অ্যাসিডিটি রেগুলেটর, কন্ডিশনার, এবং হচ্ছে ইমপ্রুভার, এবং হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট।
এগুলোই হচ্ছে। এবং অ্যালার্জি সতর্কীকরণের মধ্যে হচ্ছে আপনার যেগুলো হচ্ছে যেমন হোয়াইট ফ্লোর, এটার মধ্যে আপনার অ্যালার্জি হতে পারে, মিল পাউডারের মধ্যে অ্যালার্জি হতে পারে, এমালসিফাই অ্যালার্জি হতে পারে। যাদের অ্যালার্জি আছে তাদেরকে একটু দেখে শুনে খেতে বলা হয়েছে আর কি। এখন আমরা এটা আনবক্সিং করে ফেলি। আমিও আমার লাইফে কখনো এই টেকের গ্রুপের পুষ্টির যে লেক্সাস এটা খাই নাই। এটা আমি ফার্স্ট খাবো, খেয়েই আপনাদেরকে বলবো এটাকে আসলে কেমন লাগে। আপনারাও আমাদের সাথে খাবেন। প্যাকেটটি আমরা খুলে ফেলেছি। খোলার পরে এইরকম আরও বিভিন্ন ধরনের প্যাকেট পাওয়া গেছে। এরকম আলাদা আলাদা করে প্যাকেট করা আছে। এখানে 12টি প্যাকেটের কথা বলা হয়েছিল, আমরা গুনে দেখেছি এখানে 12টি প্যাকেটই আছে। তো আমার কাছে খুব ভালো লাগছে জিনিসটা। যেমন আপনার একটা প্যাকেট খুলবেন, একটা প্যাকেট খেয়ে ফেলবেন, কিন্তু একটা প্যাকেটে কি আলাদা করে দাম দেওয়া আছে? দেখো তো, একটা প্যাকেট কি আলাদা খুলে করে বেচা যাবে? না, একটা প্যাকেটের আসলে আলাদা করে সেভাবে কোনো দাম নাই। তার মানে আপনারা যে কিনবে সে হচ্ছে পুরো বক্সটাই কিনতে হবে। একটা প্যাকেটে সেভাবে কেউ বিক্রি করতে পারবে না বা কেউ কিনতে পারবে না। তো আপনার পুরো বক্সটাই কেনাটাই ভালো হবে আর কি। দেখেন, আর যদি আপনারা বক্সটা কেনার পরে দেখবেন যে এরকম সুন্দরভাবে প্যাক করা, তার মানে হচ্ছে আপনারা অনেক দিন ধরে এটা খেতে পারবেন। আর এটা মূলত ডায়াবেটিসের পেশেন্টরাই খায়। আর হচ্ছে যাদের হচ্ছে ডায়েট করে বা হচ্ছে সুগার ফ্রি খাইতে পছন্দ করে তারা হচ্ছে এটা খায়। তো আমরা এটা খুলি, খেয়ে দেখি আমাদের কেমন লাগে। যে কোনো একটা খুলে আমরা একটু টেস্ট করে রিভিউ দিই যে আসলে বিস্কুটটা কেমন। একটা প্যাকেটের ভিতরে কয়টা থাকে? 4টা। একটা প্যাকেটের ভিতরে 4টা বিস্কুট থাকে? হ্যাঁ, 4টা বিস্কুট। এই যে বিস্কুটটা ভেঙে গেছে। ভেঙে গেছে? এত সুন্দরভাবে রাখার পরও ভাঙলো কেমনে? এই বিস্কুটের তেমন কোনো স্বাদ নাই, তো মজার তেমন না। ভালোই আছে, বাট ওই যে সুগার ফ্রি বিস্কুট যে, ওই জন্য এরকম মনে হয়। বিস্কুটটা আসলে ভালোই। আর হচ্ছে বিস্কুটের এখানে যেমন ভেজিটেবল দেওয়া আছে, যেগুলো হচ্ছে ভেজিটেবল। তো বিস্কুটটা আসলে চিনি নাই সেরকম। আর হচ্ছে নর্মাল যে বাচ্চারা খায় যে খুব একটা মজা পাবে না, বাচ্চারা এটা খেতে পারবে না আসলে। বাচ্চারা মনে করবে যে কি নাকি খেতেছি, কোনো স্বাদ নাই, কোনো মিষ্টি ইয়া নাই। কিন্তু বয়স্ক লোকদের জন্য এটা ভালো। তবে আমি আগে অলিম্পিকের বিস্কুট খাইছি, অলিম্পিকের লেক্সাস। তো আমার কাছে যেটা মনে হইতেছে, অলিম্পিক লেক্সাস চেয়ে পুষ্টি লেক্সাসটা কী জন্য জানি মজা লাগতেছে বেশি। অলিম্পিক কোম্পানি মন খারাপ করার কোনো কারণ নাই, কারণ আমার মনে মজা লাগতেছে, এটা আসলে কিছু করার নেই। অনেকের এক একজনের মুখে এক এক ধরনের মজা লাগে। তো আমার কাছে কেন জানি মজা লাগতেছে পুষ্টি লেক্সাসটাই বেশি মজা লাগতেছে। তো আমি আপনাদের কাছে অলিম্পিকের লেক্সাসটাও খেয়ে দেখবো, আবার খেয়ে দেখবো সেখানে কম্পেয়ার করে। তো এটাই এরকমই লাগতেছে আসলে। তো আপনারাও খেয়ে দেখবেন কেমন লাগে। সবাই খেয়ে দেখা উচিত, এক একজনের স্বাদ এক এক রকম হতে পারে। তবে এই ছিল আজকে আমাদের মতো রিভিউ। আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।